নমস্কার, আমি মৃদুল কুমার বিশ্বাস। আজ আসছি লোহাগাড়াতে শ্রীমতী সুষমা রানী মল্লিকের শ্রীমতী সুষমা রানী মল্লিকের ছাদ বাগানে। তো এখানে এসে দেখলাম এমন কোনো গাছ নেই, ঔষধি হোক আর ফলজ হোক বা বনজ, সব ধরনের বৃক্ষই যে এখানে আছেন। আমি আমার প্রোফাইলের পক্ষ থেকে শ্রীমতী সুষমা রানীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে প্রকৃতির মাঝে ছাদের উপর এত সুন্দর বাগান তিনি করেছেন, তাকে অশেষ ধন্যবাদ। আর আসলে এটি একটি পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান এবং পুরস্কার পাওয়ার মতো বাগান যেটা আমার প্রোফাইলে আজ নতুন আসলাম। এখানে ছাদের পরে মাগুর মাছ, ছাদের পরে শাপলা এবং আমরা যেটাকে গ্রামীণ ভাষায় হেলান্ত বা হেলাঞ্চ শাক বলি, সেটাও কিন্তু ছাদের উপর আছে। তাহলে ম্যাডামের কত প্রচেষ্টা, সেই প্রচেষ্টার ফসল মনে হয় এগুলো, তাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ম্যাডাম কিছু বলবেন? এই বাগানটা হচ্ছে আমার খুব শখের বাগান। ছোটকাল থেকে আমার ছাদ গাছপালার প্রতি খুব গাছপালাকে খুব ভালোবাসি। বাবাই শিক্ষা দিয়েছে কীভাবে গাছ লাগাতে হয়, গাছের চারা বানাতে হয়, গাছের যত্ন করতে হয়। বাবার হাত ধরে এটা শিখছি এবং সেটাকে এই পর্যায়ে আনতে পারছি বাবার প্রতি সম্মান জানাইয়ে। তো একটু একটু করে যখন বাড়ি শুরু করছি তখন মনে করছি যে গাছ লাগাতে হবে। এই আজকে একটা টব, কালকে একটা টব, এভাবে করে আস্তে আস্তে এতগুলো গাছ তৈরি করে ফেলছি। সবার সহযোগিতায়, পরিবারের সবার সহযোগিতায় এই গাছগুলো এই পর্যায়ে আসছে। আমার ছেলে মেয়েরা, আমার স্বামী, সবাই মিলেই এই গাছগুলোর যত্ন করি। এখন মনে হয় যে সমস্ত কাজ সেরে এসে যখন ছাদে আছি মনে হয় যে কোনো ক্লান্তি নাই। গাছগুলো মনে হয় আমাদের দিকে তাকায় থাকে। সবাই আমরা যারা ছাদে আছি প্রত্যেকের দিকে মনে হয় তাকায় থাকে যে আমার মনে হয় আমাদের দেখতে পারলে ওনাদের গাছগুলোর ভালো হয়। যাই হোক, আমি যেমন গাছ লাগাই, গাছের যত্ন করি, গাছে অক্সিজেন দেয়। তো এই জন্য সবাইকে বলবো সবাই গাছ লাগান, একটু জায়গাও খালি রাখেন না। এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রীর বাণী যে একটু জায়গা পড়ে থাকবে না, সেখানে কিছু লাগাই, সেখান থেকে কিছু উৎপাদন করি। সেই জন্যই সবাই গাছ লাগান, গাছের প্রতি যত্ন করেন। নিজেরও উপকার হবে, অপরেরও উপকার হবে। গাছ যে অক্সিজেন দেয়, সেই অক্সিজেন, আমাদের তো অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে, গাছপালা সব আমরা যেভাবে নষ্ট করে দিচ্ছি। তো সবাই আমরা গাছ লাগাবো, এটাই আমার আশা। সবাই গাছের যত্ন নেন। ধন্যবাদ।